ম্যাডামের? আমার মিসেসের 10-12 বছর থেকে কোমরে পেন হয়। তারপর আমি অনেক ডাক্তার দেখিয়েছি, হ্যাঁ, বহু ওষুধ খেয়েছে, কিন্তু কিছুই হয়নি। আচ্ছা, তারপরে আমি একজন ফিজিওথেরাপির কাছে নিয়ে যাই। হ্যাঁ, সেখানেও কিছুদিন ফিজিওথেরাপি করি, হ্যাঁ, কিন্তু ভালোর থেকে আরো বেড়ে যায়। আচ্ছা, তারপর আমি আমার ছেলেকে বলি, হ্যাঁ, আমার ছেলে ইউটিউব থেকে আপনার সন্ধান পায়। তো আপনি যে বলছেন যে বহু বছর থেকে হচ্ছে, তো ডাক্তারে যে যখন দেখেছে কি ওষুধ দিয়েছে এবং এক্সারসাইজ করেছে, তাও কোনো আরাম পাননি? না, কোনো আরাম পায়নি। আচ্ছা, কোনো আরাম পায়নি। তারপর ছেলেকে বলি, ছেলে মানে কন্টিনিউ এক্সারসাইজ করে গেছে, তাও কোনো খাস আরাম না, পায়নি? কোনো কাজ হয়নি, আরো বেড়ে যাচ্ছে। কিছু ডায়েটের উপরে বলেছিলেন কি যে ডায়েট এমনি খাবেন, এটা খাবেন না, ওইটা খাবেন না, এমনি কিছু না, বলেছিলেন? সেভাবে কিছু বলেনি, কোনো ডাক্তার কিছু বলেনি। তার মানে শীতকালে খুব কষ্ট পায়, 10-12 বছর হলো শীতকালে খুব। আচ্ছা ম্যাডাম, আপনি একটু হেঁটে দেখাতে পারেন? আপনি আমার ভিউয়ার্সদের একটু দেখবে হেঁটে হাঁটলে কেমন কষ্ট কি, কেন? ওহো, আপনি তো খুব কষ্ট পাচ্ছে, উঠতে পারছে না। আচ্ছা, করুন, আসুন আমার দিকে, যাও, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও, ঘুরে যাও, ব্যাক করো, ব্যাক ঘুরে। ওহো, এর থেকে আর স্পিডে হাঁটতে পাচ্ছেন না একদম? না, এখন হচ্ছে না, দুপুর দিকে। মানে কিছুক্ষণ হাঁটাচলা করার পরে হয়তো একটু স্পিডটা চলার পরে একটু ফ্রি হচ্ছে, নাহলে জাম হয়ে থাকছে। অনেক সময় রাত্রিতে ও একা শুয়ে থাকে, ও এ পাশ থেকে ও পাশ করতে পারে না, বাবা, সাইড চেঞ্জ করতে পারে না, ওকে ধরে মানে আমাকে করে দিতে হয়, ঘুরিয়ে দিতে হয়। ঠিক আছে, ওকে, আমি বুঝলাম আপনার প্রবলেমটা, তো আমি ঠিক আছে। হ্যালো কাইরোপ্র্যাক্টর, আমি বিপ্লব কুমার। বর্তমান আমার এই পেশেন্টের যে অবস্থা দেখলেন, হাঁটাচলা করতে খুব কষ্ট হচ্ছে, তো আমি এনাকে কিছু অ্যাডজাস্টমেন্ট করতে চেষ্টা করব। আর শুয়ে পড়ুন আপনি, ওইদিকে মাথা এদিকে পা করে। আমি একটা হালকা স্ট্রেচিং করব, একটু সাইডে সোজা হয়ে শুন, উঠে যান, বাস, লুজ রাখো, লুজ, আরাম, রিল্যাক্স। দেখেন, আপনি দেখুন যে বড় ছোটটা আপনি ফিল করেছিলেন, হলো? সমান হলো? আপনি উবুর হয়ে যান, আসুন আমার দিকে, আসুন, উবুর হয়ে যান, হ্যাঁ, আসুন, বাস, মাথাটা এমনিভাবে রাখুন, মাথা, আমি যেখানে টিপবো আপনি বলবেন ব্যথাটা কোথায় ফিল হচ্ছে। এইটাও হচ্ছে, এটাও হচ্ছে, এটা হচ্ছে না? লম্বা শ্বাস নেন, মুখে নেবেন, নাকের নেন, মুখে ছাড়ুন। ব্যথা হলে বলবেন, হ্যাঁ? ঘুরে শোয়া হ্যাবিট আছে তো? হ্যাঁ, সব দিন লম্বা শ্বাস নেন, ছাড়ুন। একটা হাড় আমি সেট করে যাচ্ছি। লম্বা শ্বাস নেন, ছাড়ুন, দম ধরবেন না, একদম দম ধরবেন না, রিল্যাক্স চলুন, ছাড়ুন। আপনি কিছু পালু ছেড়ে দেন, রিল্যাক্স, আবার পালু ছাড়ুন, রিল্যাক্স, লুজ।
এবারে এগুলো তো খুব ব্যথা আছে। এখন ব্যথা আছে, হ্যাঁ যেমন ব্যথা তেমনি আছে। হ্যাঁ, নিচে দিকটা করি এইগুলো। এদিকে ঘুরুন, বাস বাস, লুজ রাখবেন। এদিকে একটু ধরুন, এদিকে রাখবো বাবা, দাঁড়াও। কি করবো? এটা পাটা একটু ধরুন, লম্বা শ্বাস নেন, ছাড়ুন, ছাড়ুন, কষ্ট, রিল্যাক্স আছে, এটা ধরুন, টাইট করে ধরে থাকবেন। আপনি ওই দিকে সরে যান, বুঝলেন? বাস, এবার লুজ লুজ করুন, শরীরটা রিল্যাক্স রিল্যাক্স, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, আবার লম্বা শ্বাস নেন, ছাড়ুন, লুজ রাখুন, বডিটা পুরো লুজ দিয়ে দেন, লুজ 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 লুজ, হালকা লুজ করে রাখো, লুজ একদম করে। ঢিলা ছেড়ে দেন, লম্বা শ্বাস নেন, ছাড়ুন, ঠিক আছে, ছাড়ুন, এবার ঘাটটা ঘুরিয়ে দেখুন, কষ্ট হচ্ছে, ঘুরছে, হ্যাঁ ভুল কিন্তু লাগে একটু। এখন লাগছে, গেলে তো লাগছে, আর এই দিকটাই ঘোরান, লাগছে, এই জিনিসটা কম লাগছে। এই দিকটা কম লাগছে, উফ, লুজ রাখুন, লুজ, পাটা লুজ রাখুন, পা ভাঁজ করুন, লাগবে খুব লাগবে। লুজ লুজ লুজ, পা লম্বা রাখুন, পা লম্বা রাখুন, পা লম্বা রাখুন। ও যাও, হ্যাঁ, হয়ে গেছে, বাবা হয়ে গেছে, হয়ে গেছে, আমি আর পাচ্ছি না, হয়ে গেছে। আমার ডান দিকটা খুব Relax. ব্যথা। হ্যাঁ, চল, আর নাই, লুজ রাখুন, লুজ, একদম লুজ। ভিউয়ার্স, এনার প্যাটেলা মুভ করছিল না, আচ্ছা। জাম ছিল, আচ্ছা, বর্তমানে এনার মালাই চাকি ঘুরছে। এবার পা ভাঁজ করুন, লাগছে, অনেক কম লাগছে। অনেক কম লাগছে। এই পাটা ভাঁজ করুন, লুজ লুজ, ওই ওই কি লাগলো? ওই লুজ, এবার দুটোই পা ভাঁজ করুন, করুন, আরামে করুন, আবার লম্বা করুন। এটা কতদিন বাদে করলেন এমনি পা ভাঁজ? আগে করতে পারতেন? ভাঁজ খুব কষ্টে, এখন কেমন লাগছে ভাঁজ করতে? কষ্ট একটু হচ্ছে কিন্তু পাচ্ছি না যেতে। তা কতদিন বাদে এমনি নর্মাল ভাবে ভাঁজ করলেন? 10-12 দিন হয়ে যাবে। 10-12 দিন বাদে আপনি এই ভাঁজটা করলেন। হ্যাঁ, পাটা আমি অনেক কদিন থেকে বলছি, আমার ডান পাটা পুরো ছোট মনে হচ্ছে, আমার আচ্ছা, ছোট ঠিক হয়ে আছে। গেছে। লুজ হয়েছে, হয়েছে, উহ, হয়েছে। ওই সামনে আসুন, বাস বাস। আপনি একটু এইভাবে টেনে ধরুন, এইদিকে বসুন প্রথমে, আপনি প্রথম বসে যান, আপনি বসুন, বসে নিজের দিকে টানবেন, টানবেন, লুজ রাখবেন, লুজ, আবার একবার ছেড়ে দিন।
এবারে ব্যথা কম লাগছে কম লাগছে। কম লাগছে কিন্তু হাঁটতে তো আছে এইখানটা। যাবে আহ! ওহ! জীবনটা গেল গো হালকা রাখুন। এইদিকে চলে যান। বসুন। আমি এইভাবেই ভালো হবে, তাই করুন। এইভাবেই ভালো হবে। আমি লম্বা শ্বাস নেন। বাস ছেড়ে দিন। এবার সোজা দুটোই করুন, দুটো পা সোজা করুন, তুলুন, নামান। কেমন লাগছে? জাম খুললো? জাম খুলেছে কিন্তু আপনি টিকে আছেন, ধরে আছেন, লাগছে। আমি সেজেই ধরে আছি। হ্যাঁ এইবারে করুন, তুলুন আর নামান। কেমন লাগছে? ভালো লাগছে। ভালো। লুজ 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 লুজ, একদম লুজ ছেড়ে দিন। বিড়ালগুলোতে খুব ব্যথা, টিপলে কি লাগে। এবার এটা লুজ, লুজ রাখুন, লুজ, লুজ, একদম লুজ রাখুন, লুজ লুজ। এবার দাঁড়ান। এবার হাত দুটো পেছন থেকে নেন, এইভাবে এইভাবে নেন। হ্যাঁ হ্যাঁ, লম্বা শ্বাস নেন, ছাড়ুন, আবার লম্বা শ্বাস নেন, ছাড়ুন। এটা এটা রাখুন, এটা ভিতরে বন্ধ করে দেন, আবার লম্বা শ্বাস নেন, ছাড়ুন। এবার এদেরকে করো, স্পিডে হাঁটুন, হাঁটো না, যেভাবে হাঁটছো সেভাবে হাঁটো। নর্মাল যেমন হাঁটে মানুষ। কেমন লাগছে? লাগছে, ভালো লাগছে কিন্তু এইখানটা লাগছে মনে জাম জাম লাগছে। আর ভেঙে গেছে, এরকম এরকম খোঁচা দেয়, কো- যার জন্য এটা স্বাভাবিকভাবে এই পাটা ফেলতে ভালো। আচ্ছা আচ্ছা। এটা এইখানটা সব হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হাত দুটো পেছন নিয়ে নেন, মাথার সাইড করো। মাথাটা ঘুরিয়ে নিন, আরাম করে শুনুন। লুজ, একদম লুজ, একদম লুজ, লুজ লুজ। লুজ ছেড়ে দাও, আপনি লুজ ছেড়ে লুজ দাও। ছেড়ে দেন, পা লুজ ছেড়ে দেন, পাটা ব্যথায় মনে হচ্ছে এইটা এইটা পেছনে রাখুন, লুজ ছেড়ে দেন, লম্বা শ্বাস নেন, মুখে ছাড়ুন, ছাড়ুন, ছেড়ে দিন। এই দিকটা আমার কেউ, এইখানটা আমার কেউ 2 কেজি বল দিয়ে সবসময় গুটাচ্ছে, মারছে। আর একটু এদিকে আসুন, বাস বাস। আপনি একটু এই জায়গাটা হাত দিয়ে দিন, ঠিক কেমন যায়। লম্বা শ্বাস নিন, আর বালিশটা একটু সরিয়ে দিন তো মাথা থেকে, সার্ভাইকেলে লাগবে। হ্যাঁ, লম্বা শ্বাস নিন, আবার ঢিলা ছাড়ুন, ঢিলা ছাড়ুন, ঢিলা। আরে পাটা ঢিলা ছাড়ুন।
লম্বা রাখুন, এই জায়গাটা অমনি হাত দেন, লম্বা শ্বাস নেন, চল, দম ধরছেন, বারবার দম ধরে নিচ্ছেন, দম ধরে টানা যাবে না, যবার দম ধরবেন তবার এটা এমনি হবে। আমি বেশি নিতে পারি না, বুকের কদিন থেকে ব্যথা করছে। বুকে বাঁ দিকে কি ডান দিকে? বাঁ দিকে। তাহলে ইসিজি করান। অনেক কদিন থেকে। ও করিস আগে কত। এই যে কেমন লাগছে এখন? লাগছে অমনি না একটু কম হলো? একটুখানি কম, একবার মনে হচ্ছে। ছেড়ে দেন, বেশি করতে হবে না। ঢিলা ঢিলা করুন, ঢিলা রাখুন, ঢিলা রাখুন। এইটা ঢিলা রাখুন, এটা ঢিলা রাখুন। এটা ঘুরে যাচ্ছে, দেখছেন ঘুরে যাচ্ছে, তার মানে ওখানে জয়েন্টটা আপনার টাইট হয়ে গেছে। আসুন তো এইদিকে একটু আসুন তো, আপনি দেখে নেবেন। চলো এদিকে ধরুন, বাস। এইটা এইখানে একটা হাত দেন, আর বেশি জোর চাপ চলবে না, হাড় ভেঙে যাবে না। ব্যথা আছে অত তো চাপ দিই না। না না ঠিক আছে। এটা একটু লাগবে, লাগছে, লাগছে। লুজ লুজ লুজ, একদম শরীর লুজ করে দেন। হালকা হলো একটু, হালকা হয়ে গেল, আবার আপনি চাপ দেন, বাস, বেশি জোর না। লাগছে গো। এটা এখানে রাখুন, বেশি জোর দেবেন না। লম্বা শ্বাস, দম ধরবেন না, লাগছে গো, আমি আর পারবো না। লম্বা শ্বাস নেন, একদম রিল্যাক্স, ছেড়ে দেন। হ্যাঁ, পা ঢিলা ছেড়ে দেন, একদম ঢিলা, লুজ ছেড়ে দেন। এটা আর একটু দিতে হবে, একটু চাপ দিতে হবে। এটা রাখুন, এই যে এইখানে, এই হাতটা, হ্যাঁ লুজ, লাগছে গো, এত লাগলে কি সকল করা যায়? হলো একটু তো হবেই না। একটু ব্যথা হবে, আর 10 বছরের পুরনো জিনিস এবার উঠে যায়। স্পিডে হাঁটুন, ওইদিকে যান, হলো, যে হারে হাঁটছিলেন সেই হারটা চেঞ্জ হলো, যে জাম লাগছিল সেই জাম ভাবটা গেল। অনেকটা গেছে, তাও কত পার্সেন্ট গেছে? 100-তে 100-তে 75% গেছে। 75 ভাগ আরাম পেয়েছেন। কিন্তু এইখানটা কাঁটা লাগছে কেন মনে হচ্ছে? ওইখানটা একটু কাঁটা কাঁটা লাগছে, বেল কাঁটার মতো সমান। বেল কাঁটার মতো। কোথাও না থাক, আমি আর পাচ্ছি না। এই যে হাঁটাটা এখন, এই তো মুখে যা হাসি ফুটলো, যা মনে হচ্ছে আগের থেকে একটু আরাম পেয়েছেন। এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, হ্যাঁ, আপনাকে আমি টেনে নিয়ে আসবো। এই দিকে ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আমি আপনাকে টানবো, আপনার শরীরটা আমার শরীরের উপরে পুরো ছেড়ে দেবেন, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, হ্যাঁ, আমি টানবো আপনাদের। হেঁটে আসবেন না, হেঁটে আসবেন না, এক জায়গায় দাঁড়িয়ে থাকুন, দাঁড়িয়ে থাকুন, ছেড়ে দেন আমার উপরে। তুমি পড়বে না, তুমি পড়বে না। হ্যাঁ, হলো, এইবার ছেড়ে দেন, হাঁটুন, নর্মাল হাঁটুন, স্পিডে পেছন দিকে যান, ওইদিকে যান, হাঁটাটা একটু আরাম লাগছে এবারে। আগের থেকে যে জাকড় ভাব ছিল পাছার কাছে পাটাকে, সেই ভাবটা কেমন লাগছে? কাটা কাটা ভাব যেটা বারবার আপনি আমাকে বলছিলেন, হাঁটুন ওইদিকে। লাগছে, এখনো লাগছে, ঘুরতে গেলেই খাঁচ করছে, খ্যাচ করে লাগছে, আচ্ছা, খাঁচ খাঁচ করছে, মনে হচ্ছে সেই হাড় ভাঙা ছাগলের।
একটু টাইট হয়ে থাকছে, টাইট হয়ে জায়গাটা থাকছে। ঠিক আছে ম্যাডাম, আপনাকে আরেকটা মনে হচ্ছে সিটিং দিতে হবে, কিন্তু এখন কন্টিনিউ দেবো না স্যার, ওই 4 থেকে 5 দিন বাদে, হ্যাঁ এই একটা সিটিং দিতে হবে। কারণ ওই যে জাম ভাবগুলো, যেহেতু হাড়ের ভিতরে যে জাম ভাবগুলো আছে, এয়ার যেগুলো আটকে আছে, অবস্টাকেলগুলো আছে যেগুলো, সেগুলো এখন ফ্রি হলো না, আরেকটা সিটিং দিতে হবে। কিন্তু একসাথে উনি টলারেট করতে পারছেন না, বারবার বলছে আমার আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, নেক্সট সিটিং আরেকবার দেবো। তা বর্তমানে আপনি যে প্রথম থেকে চলুন ওখানে বসবেন, বসুন। তো এই যে আপনাকে যে টেকনিকে আমি যেগুলো করলাম, অ্যাডজাস্টমেন্ট করলাম, এটা বোধহয় আপনার জীবনে প্রথমবার হলো। হ্যাঁ প্রথমবার, এটা প্রথম এক্সপিরিয়েন্স, আর এটা প্রথম সিটিং। সিটিং মানে আজকে 12 বছর যে কষ্ট পাচ্ছিলেন, আর গত 4-5 বছর থেকে আরও বেশি কষ্ট পাচ্ছিলেন, সেই কষ্ট অনুপাতে আজকে যেভাবে হাঁটছেন, মানে কেমন মনে হচ্ছে যে আগের থেকে আমি কতটা ভালো লাগছে এখন? 75% আমার ভালো লাগছে। ভালো লাগছে, মানে খুব ওতে, মানে আগে যে টাইট ভাব ছিল সেগুলো খুলে গেল, অনেকটা ফ্রি লাগছে। ভিউয়ার্স, এইটা প্রথম সিটিং ওনার ছিল, এবং প্রথম সিটিংয়ে উনি 75% আরাম পেয়েছেন। তো ম্যাডাম আরেকটা সিটিং আপনাকে দিতে হবে, কিন্তু 4 থেকে 5 দিন বাদে। ঠিক আছে, ধন্যবাদ। ওকে।